হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমরা আজকে একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা একটা ডাইনোসরের সেট। চলো এটাকে আনবক্সিং করে নিই, দেখি এটার ভিতরে কী কী আছে। উপর থেকে তো খুব সুন্দর লাগছে, খুবই কালারিং কালারিং কিছু ডাইনোসর রয়েছে এর ভেতরে। তো চলো এটাকে আনবক্সিং করে নিই।